এই দেখো বেবি বেবি I want this love to survive now when I look in your heart. Hey guys, welcome back to my YouTube channel SM Vlogs. তো আজকে আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চিকেন। তো বেবি বলছে চিকেন খাবে, তাই আমি আজকে নিয়ে আসলাম চিকেন। আর আমি রেঁধে খাওয়াবো বেবিকে চিকেন। তো আমি কীরকম বানাবো না বানাবো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওর সাথে দেখতে থাকুন, ঠিক আছে? চলো এখন আমরা কিচেনে যাওয়া যাক। যে এখানে আছে চিকেন মাংস, এখানে আছে আলু, আর এই যে আছে পেঁয়াজ রসুন কুচি, আর এই যে আছে গরম মশলা, লং, শুকনো মরিচ, আর এই যে আছে পেঁয়াজ রসুনের বাটা। মাংস এখানে রসুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো একসাথে। আলুগুলো দিয়ে দিলাম। হাফ চামচ হলদি, হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ গুঁড়ো, হাফ চামচ। এখন দিয়ে দিচ্ছি একটু অয়েল। এখন সবকিছু দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে এটা সব মিক্সড হয়ে গেছে। কড়াইতে এখন তেল দিয়ে দিলাম, তেলটা গরম হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছ রসুন, লং, এলাচি, দালচিনি, শুকনা মরিচ সব দিয়ে দিলাম কড়াইতে। এখন একটু নাড়াচাড়া করে ওটাকে একটু ভেজে নেব, তাকে সেন্টের জন্য সেন্টটা খুব সুন্দর আসে। আমি মাংসটা দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে মাংসটা দেখে দিয়ে দিব। 10-15 মিনিটের জন্য রেখে দিয়ে দিব, তাকে মাংসের পুরা একদম বয়েল করে ভালো হয়ে যাবে। মাংসটা এখন আমি ঢাকিয়ে দিয়ে দেব 15 মিনিটের জন্য। তো বন্ধুরা 15 মিনিট হয়ে গেল। তো এখন আমি ঢাকনাটা সরিয়ে দেখছি কি হলো। তাহলে দেখতে পাচ্ছ কি রকম পানি বেরোচ্ছে মাংস থেকে। আমি এক ফোঁটা কিন্তু পানি দেই নাই মাংসতে। মাংসটা বয়েল করে মাংস থেকে যেটুকু পানি বাড়াবে সেটুকু দিয়ে মাংসটা রাঁধবো আমি। একদম কম স্টিম দিয়ে মাংসটা ধীরে ধীরে রান্না করব, যাতে মাংসটা খুব টেস্টি হয়।
আবার ডাকিয়ে দিব আরো 5-10 মিনিটের জন্য। তো আরো 5 মিনিট হয়ে গেল। আহা যা গরম। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে মাংসতে, ধীরে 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 খুব সুন্দর কালার আসছে। তো বন্ধুরা ফাইনালি মাংসটা রান্না হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছ কি সুন্দর কালার দিচ্ছে মাংস। তো আপনারা কীরকম লাগছে না লাগছে মাংসটা রান্না করা দেখাটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ঠিক আছে, এখন আমি আমার বেবিকে মাংসটা দিয়ে ভাত দিয়ে খাওয়াবো। ঠিক আছে, তো বন্ধুরা বেবির লগে আমি ভাত বেড়ে দিয়ে মাংস দিয়ে একদম থালটা সেজে রেখেছি। এখন বেবি বসেছে খাওয়াতে। এই দেখো বেবি, বেবি তে মাংস দিয়ে ভাত খাচ্ছ? আচ্ছা, কে বলো তো কেমন হয়েছে মাংসটা? এখনো স্টার্ট করিনি, স্টার্ট করছি। দারুণ হয়েছে খেতে, কি যে বলবো। সত্যি বলছো বেবি? অত টেস্ট হয়েছে? টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে, কি যে বলবো। আচ্ছা আচ্ছা, টেস্ট হয়েছে। সত্যি বলছো বেবি? তাহলে আমার রান্নাটা অনেক টেস্ট। কালারটাও খুব সুন্দর হয়েছে, সবাই দেখে বলো যে কিরকম হয়েছে। ঠিক আছে, এই যে আমার থালটা বেড়ে রাখলাম এখানে, আমিও খাবো এখন। বেবি খাচ্ছে। বেবি তুমি আমার খালে একটু খাই দেয় না? অনেক ইচ্ছে করছিল মাংস খাবো, এতদিন পর তুমি বানিয়েছো, কি যে বলবো। এত টেস্ট হয়েছে তাই ভাবলাম আমি আগেই খেয়ে নিই। আমি আর পারছি না ওয়েট করতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার তাল ওই যে রয়ে গেছে এখনো, তাই তো একদম খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো রয়ে গেলাম। ঠিক আছে, তাহলে আর লেট না করে আমি এখন খাওয়াটা শুরু করি। আর আপনারা কেমন লাগলো না লাগলো আপনাদের এই ভিডিওটা দেখে, মাংসটা রান্না করা দেখে কেমন লাগলো না লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।